फ्रेंड्स, वेलकम टू मल्लिकाज मल्टी क्विजिन मेकअप एंड मोर। आज के रेसिपी होलो शाही पनीर करी। तो आज के रेसिपिटा चलून देखे नवा जाक। और यदि आपनादेर रेसिपिटा भालो लागे अवश्य लाइक शेयर कमेंट करबेन। और आमार चैनलटा जारा एखोनो सबस्क्राइब करेनी तारा अवश्य चैनलटा सबस्क्राइब करे नेबेन। तार साथे पाशेर बेल आइकनटा प्रेस करे राखबेन आगामी जत भिडियो आसबे नोटिफिकेशन पावार जन्य। थैंक यू सो माच। चलून देखे नि रेसिपिटा। पनीर मध्य जो होम मेड पनीर कॉटेज चीज तार मध्य एक टर्मरिक पाउडर हलुद जेटा एक स्प्रिंकल कर देव। देखते खुबी सामान्य एटा किन्तु अवश्य अंदाज मत। एबारे एकटुखानी सल्ट निये खुबी अंदाज मत एकटुखानी स्प्रिंकल कर दीचे। एर साथे आमी एकटु चीनी देखो एकटुखानी स्प्रिंकल करे ऊपर थेके दिच्छि। जस्ट एगुलोके एबार आस्ते आस्ते फ्राई करब। एबार आमी एकटु एर मध्ये काश्मीरी लंकार गुड़ो निलाम जेटा आमी एर मध्ये एकटुखानी स्प्रिंकल करछि। करे एटाके आमी फ्राई करब। आपनारा स्टेप बाई स्टेप देखते थाकुन। आजकेर रेसिपि शाही पनीर करी। शाही पनीर करी बनाते किभावे की लागजे अपनारा देखुन। पनीरटा किन्तु होममेड। एछाड़ा एते जेटा एकटा एर मध्ये एकटा ट्विस्ट होबे सेटा होच्छे देखुन आमी एवरेस्टेर शाही बिरियानी मसाला यूज करछि। एटार जोन्नो जे शाही फ्लेवरटा देबे सेई शाही फ्लेवरेर ट्विस्ट किन्तु एर मध्ये आछे। तो एटा एकटु स्प्रिंकल करलाम। एबारे आमरा एटाके हल्का हाते एटाके एकटु एटाके जाते कोटटा होये जाय एटा कोटिंग होये जाय। देखुन एटाके आमरा भालो करे एकटु माखिये निये जस्ट कोट करे निएछि। एबार आमरा एटाके फ्राई करब। तेलटा देखुन तेल आर घियेर जे मिश्रणटा देखुन गरम होयेछे। एबार आमी एते जे कोटेड पनीरटा छिलो सेटा आमी एक एक करे दिए फ्राई करे नेब। एकसाथे अनेकगुलो देवेन ना, अल्प अल्प करे दिए भालो मतो फ्राई करे नेबेन। आपनारा चाइले आमी एखाने हाथेर साहाज्ये दिच्छि, आपनारा किन्तु चाइले खुंतिर हेल्प निये मीडियम फ्लेमे होच्छे। एबार आमी एटाके तुले नेब। आजकेर रेसिपि शाही पनीर करी। तो आमी एते एकटु आलू एड करछि। तो एर जोन्नो आमी एरकम भावे आलूटा केटे নিয়েছি। এরকম মাঝারি সাইজের একটা আলু এরকম কেটে এটাকে আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে এরকম হাফ টেবিল স্পুন মতো নুন অ্যাড করছি। देखो आलूते हाफ एर कम टेबिल स्पून नून एड कर हाफ एर कम एक हलुद एड कर फ्राई कर आलूगुलो फ्राई कर तुले नहीं मध्य एक चामच घी देव। हमें राननाटा घिए करब। देखो नाम मध्य ही आछे शाही पनीर कारी। तो शाही जे बेपारटा आसते गेले एकटु गावा घी होले भालो हय। तो आपनी एटा अपशनल, आपनी ए जगह तेल यूज करते पारें बा बाटारो यूज करते पारें। देखुन घीटा गरम होते आमी एर मध्य एकटा तेजपाता और एकटु गोटा गरम मसला जार मध्य तीनटे एलाच दुटो लवंग और दो तीन पिस मतन
দারচিনি দিয়ে দিলাম। এটার স্মেলটা বেরোলে আমি এতে পেঁয়াজ কুচি অ্যাড করব। যখনই গোটা গরম মশলাগুলো একটু ব্রাউনিশ কালার হয়ে যাবে আর এটা খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে, তখন আমি এতে পেঁয়াজ কুচি অ্যাড করব। দেখুন এখানে আপনি 5 থেকে 6 চামচ মতো পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। এখানে আমাদের 5-6 চামচ মতো পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা রসুনের কোয়া যেটা ছোট ছোট কুচো করে নেওয়া, আর 1 গাঁট মতো আদা এরকম কুচো করে এখানে দেওয়া আছে। এবার আমি এতে 1/4 টেবিল স্পুন হলুদ অ্যাড করলাম, আর 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, আর আমি এখানে 1/2 টেবিল স্পুন মতো সল্ট অ্যাড করছি, আপনারা দেখতে পাচ্ছেন, আর 1/4 টেবিল স্পুন মতো এখানে চিনি বা সুগার আমি অ্যাড করলাম, আর এখানে আমি 1/2 টেবিল স্পুন মতো এভারেস্টের শাহী বিরিয়ানি মশলা অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে আমরা মিক্স, দেখুন ফ্রাইটা চলছে, একটা সুন্দর স্মেল অলরেডি বেরোতে শুরু করেছে। আমি এখানে একটু অল্প একটা ছোট্ট টমেটো একটু কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করে দেব। ওয়ান টেবিল স্পুন করে ঘি এর মধ্যে এটা কিন্তু চলছে। এবার এর মধ্যে আমি যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। দেখুন 1 কাপ জল অল্প অল্প করে দিয়ে আমরা কিন্তু মশলাটাকে একেবারে কষিয়ে নিয়েছি এবং আলুগুলো একদম নরম হয়ে গেছে। এবারে আমরা আরও 1 কাপ এরকম গরম জল আমরা এতে অ্যাড করি, ও এর সাথে আমরা এই পনির যে ভেজে রেখেছিলাম সেগুলোকেও অ্যাড করে দিচ্ছি। এবারে আমরা এতে 1/4 টেবিল স্পুন মতো গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দেব। তো আমার রান্নাটা আজকে একদম কমপ্লিট হয়েই এসেছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করুন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর পনির, হোমমেড পনিরের রেসিপিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। থ্যাংক ইউ সো সো মাচ ফর ওয়াচিং অ্যান্ড সাপোর্টিং মি, থ্যাংক ইউ সো সো মাচ। আজকের রেসিপি শাহী পনির কারি একদম রেডি এবং রেডি টু সার্ভ। আপনারা চাইলে ওপর থেকে ঘি একটু গার্নিশ করে দিতে পারেন, আর এটা রুটি বা পরোটার সাথে। আজকের রেসিপি শাহী পনির কারি একদম রেডি এবং রেডি টু সার্ভ। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো আমাকে জানান, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, আগামী যত নিত্য নতুন রেসিপির ভিডিও আসবে আপনাদের সেই নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। থ্যাংক ইউ সো মাচ, আপনারা বাড়িতে ট্রাই করুন।